এরকম মজাদার স্ন্যাক্স যদি বাচ্চাদের টিফিনে তৈরি করে দেওয়া যায় তাহলে কিন্তু বাচ্চারা টিফিন বাটি একদমই খালি করে নিয়ে আসবে আর বাচ্চারা কিন্তু খেতে খুবই আনন্দ পাবে। সবার সাথে শেয়ার করে খাবে আর সবাই বলবে অনেক মজা হয়েছে, বারবার রিকোয়েস্ট আসবে এই নাস্তার জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আবারও আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর এই রেসিপিটা খেতে কিন্তু খুবই মজা, চাইলে ঝটপট তৈরি করে দিতে পারবেন। তো চলুন কথা না বলে রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি রুটি নিয়েছি 3 পিস, আর রুটিগুলো প্রথমে আমি ছোট করে টুকরো করে নিয়ে নিব। তো 3 পিস রুটি আমি ভালোভাবে ছোট করে টুকরো করে নেব। চাইলে কিন্তু আপনারা এখানে রুটির পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। এখন এর মাঝে আমি দিয়ে দিব 1/4 কাপ নর্মাল পানি। আর পানিটা দেওয়ার পর ভালোভাবে রুটির সাথে একটু মিশিয়ে নিব হালকা হাতে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি এখন এক সাইডে রেখে দিব। এ পর্যায়ে একটি মিক্সিং বল নিয়ে নিয়েছি, আর এখানে আমি নিয়ে নিব 1/2 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু চিকন করে কুচি করে নিতে হবে। আর নিয়ে নিব 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি, নিয়ে নিব 1 চা চামচ চিলি ফ্লেক্স, নিয়ে নিব স্বাদ মতো লবণ। এবার আমি দিয়ে দিব একটি নুডলসের মশলা। অনেক সময় দেখা যায় আমাদের ঘরে কিন্তু কিছু নুডলসের মশলা এক্সট্রা থাকে, তো নুডলসের মশলা না থাকলে কিন্তু চাট মশলা দিতে পারবেন। আর এখানে আমি 1/4 কাপ নিয়েছি বেসন, ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। আর এখন কালারের জন্য দিয়ে দিব 1/2 চা চামচের অর্ধেক হলুদের গুঁড়া। আবারও ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন আমি আগে থেকে তৈরি করা রুটির মিশ্রণটা দিয়ে দিব, আর ভালোভাবে হাত দিয়ে একটু মেখে নিতে হবে। মেখে নেওয়া হয়ে গেলে এখন পাকোড়াগুলো তৈরি করে নিব। দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু এখন পাকোড়ার শেপে চলে আসছে। তো এ পর্যায়ে হাতে আমি একটু তেল লাগিয়ে নিব, এতে করে কিন্তু পাকোড়ার শেপগুলো দিতে খুবই ইজি হবে। আর আমি আজকে গোল করে পাকোড়া শেপ দিব না, একটু লম্বা করে পাকোড়া শেপ দিব। আপনারা চাইলে কিন্তু এখানে যে কোনো শেপ দিয়ে পাকোড়াগুলো ভেজে নিতে পারেন। তো সবগুলো পাকোড়া আমি সেমভাবেই তৈরি করে নেব। সবগুলো পাকোড়া তৈরি হয়ে নেওয়ার পর এখন আমি ভেজে নিব। তার জন্য এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর তেলটা যখন গরম হয়ে আসবে ওই পর্যায়ে পাকোড়াগুলো দিয়ে দিতে হবে। মিডিয়াম টু লো হিটে এই পাকোড়াগুলো ভেজে নিতে হবে। এক পাশটা যখন সুন্দর একটা কালার চলে আসবে ওই পর্যায়ে পাকোড়াগুলো উল্টে দিতে হবে। চুলার আঁচটা হাই ফ্লেমে রেখে এই পাকোড়াগুলো কিন্তু ভাজা যাবে না, তাহলে বাইরেটা কিন্তু পুড়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচাই থেকে যাবে। মিডিয়াম টু লো হিটে এই পাকোড়াগুলো একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, এতে করে সুন্দর একটা কালারও আসবে আর খেতেও কিন্তু খুবই মজা হবে। আর বাইরেটা কিন্তু খুবই ক্রিস্পি হবে। তো দেখতেই পাচ্ছেন পাকোড়াগুলো কিন্তু এ পর্যায়ে ভাজা হয়ে গেছে আর সুন্দর একটা কালার চলে আসছে। আমি সবগুলো পাকোড়া তুলে নিচ্ছি। এই পাকোড়াগুলো কিন্তু খুবই মজা খেতে, আর একদম অল্প সময়ে ঝটপট তৈরি করে নিতে পারবেন। শুধু বাসায় 3 পিস রুটি থাকলেই হবে। আর বাচ্চাদের টিফিনে এই নাস্তাটা দিলে কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করবে, তাদের খেতেও ভালো লাগবে। আর বিকেলবেলা চায়ের সাথেও পরিবেশন করতে পারবেন। খুবই অল্প সময়ে অল্প উপকরণে এই নাস্তাটি তৈরি করে নেওয়া যায়। তো আজকে আমার এই রেসিপিটি খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, আশা করছি সকলেরই ভালো লেগেছে। আর ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর আমার রেসিপিটি আপনাদের যদি কিছুটা পরিমাণও ভালো লাগে একবার হলেও ট্রাই করবেন বাসায়, আশা করছি আপনাদেরও পছন্দ হবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।